হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা আমার কাছে অনেক কিছু জানতে চাইছেন, তো আমি এগুলো নিয়ে একটা সময় আপনাদেরকে সব জানাবো। আর সবচেয়ে বড় কথা, কারো পা চেটে কখনো বড় হইতে পারবে না, এবং আপনি কারো প্রমোটের আশা করবেন না। আর আপনি যদি ভালো কন্টেন্ট বানান, ইনশাল্লাহ ভিউয়ার্সরা দেখবে, আপনার ফলো বা শেয়ার, সাবস্ক্রাইব, সব কমেন্ট ওরা করবে। কারো কাছে রিকোয়েস্ট করবেন না, আপনি নিজের প্রচেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ সফল হবেন। এবং আপনাদের মাঝে কিছু দিক নির্দেশনামূলক ভিডিও ইনশাল্লাহ আনবো। এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।